ছোট্ট একটা জীবন, এত হতাশা নিয়ে বাঁচতে চাইনি। বাঁচতে চেয়েছিলাম তোমার হাত ধরে, তুমি হাত বাড়িয়ে দাওনি। আমি জানি কখনোই তোমাকে পাবো না, আমার চাওয়াটাই একতরফা ছিল। এখানে আমি ভাগ্যের দোষ দেব না। আমি চাইলেই তোমাকে জোর করে আপন করতে পারতাম, তবে জোর করে কারো দেহ পাওয়া গেলেও জোর করে কারো মন হরণ করা যায় না। ভেবো না আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমাকে ভালোবেসেছিলাম এবং ভালোবাসি, তবে আগের মতো প্রকাশ করি না। ইদানিং বদলে গিয়েছি। একটা সময় মোনাজাতে তোমাকে কান্না করে চাওয়া ছেলেটাও আজ মোনাজাতে তোমাকে ভুলতে চেয়েছি। একটা সময় অনেক আপন ছিলাম, আজ হয়েছি পর। আছে শুধু স্মৃতি, তুমি সেই স্মৃতির কারিগর। এখন অপ্রিয়, প্রিয়জন ছিলাম আগে, তুমি আমার না, তবে তোমাকে নিয়েই ভাবতে ভালো লাগে। আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি আসোনি ফিরে, অথচ শীতকাল চলে আসলো হেমন্তের পর। কোনো এক শীতের রাতে উষ্ণ কম্বল গায়ে জড়িয়ে তুমি আমাকে অনুভব করেছিলে। কোনো এক শীতের রাতে কাঁপা কাঁপা কণ্ঠে তুমি আমাকে ভালোবাসার গল্প শুনিয়েছিলে। সেই ঐতিহাসিক স্মৃতিগুলোর কথা আজ কি তোমার মনে পড়ে? কি ভাবছ আমি তোমাকে ভুলে গেছি? আরে না, তোমাকে ভোলা এতটাও সহজ না, কারণ আমি তোমার মায়ার কারাগারে বন্দি। আরে বন্দির হবে না কখনো যাবিন। জানি আমাকে তুমি মনে রাখবে না, ভুলে যাবে, তবে আমি তোমাকে ভুলতে পারবো না কোনো দিন, মনে রাখবো চিরদিন। তুমি আমায় ভুল বুঝেছ আর চলে গিয়েছো অভিমানে, তবে আজও রয়ে গেছো আমার হৃদয়ের গহীনে। আর এই হৃদয় থেকে তোমাকে সরানোর সাধ্য আমার নাই। তোমার থেকে অনেক জানতে ইচ্ছা করে, আমাকে ছেড়ে তুমি যাকে চাইলে সেও কি আমার মতো করে তোমাকে চায়? সেও কি মন খারাপের দিনে তোমাকে আমার মতো করে হাসায়? সেও কি তোমার অভিমানের ভাষা বুঝে? সেও কি সারাদিনে একটু কথা বলার জন্য বাহানা খুঁজে? হয়তো হ্যাঁ, কারণ সে তো তোমার মনের মতন। তাই বলি আমার মতো তাকে অবহেলা করিও না, মন গহীনে রেখে করিও তাকে যতন। তুমি আমার কাছে ঠিক চাঁদের মতন, তাই দূর থেকে তোমাকে দেখি অন্য কেউ তোমাকে স্পর্শ করবে, এই কথা ভাবলে অশ্রু জলে ভেসে যায় আমার আঁখি। তুমি ওই চাঁদ, সাত আসমানের সমান, আমার দুর্ভাগ্য আমি তোমার অযোগ্য। তুমি যাকে চাইলে আর যে তোমাকে পেল, নিঃসন্দেহে সে একজন ভাগ্যবান। আমি ভালো যেহেতু বেসেছি, তাই অপেক্ষা করতেও শিখেছি। আমি তার জন্য অপেক্ষা করি, আর সে অন্য কাউকে বলে ভালোবাসার কথা। আজ ব্যর্থ আমার ভালোবাসা, আর আমার অপেক্ষাটাও বৃথা। আমি জানি আর কখনো তাকে জড়িয়ে ধরা হবে না, আর কখনো তার চোখের দিকে তাকিয়ে ভালোবাসার কথা বলা হবে না। ভাবলেই দেহের ভিতরে রুহটা কেঁদে ওঠে। এহকালে পরকালে কোনো কালে আর তাকে নিজের করে পাওয়া হবে না। অথচ আমাকে ছাড়া সে তার জীবনটা বেশ হাসি খুশি কাটিয়ে দিচ্ছে, আর এদিকে তার অভাবে আমার জীবনটা আছে থেমে। সারা দিন রাত ভেবে ভেবে বেকুল আমি, কিভাবে তাকে ছাড়া এই জীবনটা পার করব। পুরো জীবনটাই তো লিখে দিয়েছিলাম তার নাম। কোন সুখের আশায় তুমি আমাকে ছেড়ে গেলে, এটা আজও আমার কাছে অজানা। আপন তো ছিলাম অনেক আগে, এখন হয়েছি অচেনা। আজ আমি ভালো থাকি বা খারাপ, এতে তোমার কিছুই যায় আসে না। এ পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি হলো আমি তোমায় ভালোবাসি, আর এ পৃথিবীর সব থেকে কষ্টদায়ক যন্ত্রণা এটাই যে তুমি আমায় ভালোবাসো না। আজ দাফন করে দিলাম তোমাকে নিয়ে স্বপ্ন ছিল যত, এবং তোমার আচরণ দেখে বুঝে নিলাম চাইলেও জোর করে হওয়া যায় না কারো মনের মতো। হ্যাঁ, আমি হয়তো ছিলাম না তোমার মনের মতো, এর জন্য যে বুকে তোমার মাথা রাখার কথা ছিল সে বুকে আজ বিচ্ছেদের ক্ষত। আজ আমি অনেক বড় অভিনেতা, মুখে রাখি হাসি, গোপন রাখি মনের ব্যথা। আমি এখানে তোমার দোষ দেব না অযথা, কারণ যে নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করে তাকে বলা হয় আত্মহত্যা। হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করেছি, কারণ আমি নিজেই বলেছি ভালোবাসার কথা। ফুলের মতো নিষ্পাপ হয়ে এ জীবনে এলে, আজও অভিশাপ হয়ে এ জীবনেই রয়ে গেলে। তোমার মতো ভালো কেউ আমাকে বাঁচতে পারেনি, আবার তোমার মতো দুঃখটাও আমাকে কেউ দিতে পারেনি। যতটা দুঃখ তুমি আমায় ভালোবাসি বলে দিলে। এ জীবনে তুমি ততটাই প্রয়োজন ছিলে যতটা প্রয়োজন বেঁচে থাকার জন্য পানি। আমি প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করলাম, আর তুমি করলে গোপনে বেইমানি। বেইমানি করেও তোমার হলো সুখ, আর তোমার সুখ তুলনায় আমার দুঃখটা হলো দ্বিগুণ। প্রতিনিয়ত চোখে জ্বরে অশ্রু, হৃদয়ে জ্বলে আগুন। শুনেছি ক্ষমা একটি মহৎ গুণ, তাই করে দিলাম তোমায় ক্ষমা। দুঃখ যেন কখনো তোমায় স্পর্শ করতে না পারে। আজীবন তুমি সুখে থেকো প্রাণ প্রিয়তমা। যে আমার বিশ্বাস ভাঙলো সে অনেক বিশ্বস্ত ছিল, যে হৃদয়ে আঘাত করলো সে এই হৃদয়ে ছিল। যে আমার ভালো থাকাটা কেড়ে নিল তাকে ভালো রাখাটাই আমার উদ্দেশ্য ছিল। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, রেখেছিলাম এই হৃদয়ে, বেঁধেছিলাম ছোট্ট একটা ঘর।
তুমি হবে অন্য কারো বউ, তোমাকে স্পর্শ করবে অন্য কেউ, আর আমি হব পর। আমি ছিলাম না স্বার্থপর, আমি ভালোবেসেছি তোমাকে বিনা স্বার্থে। তুমি ছিলে আমার গভীর রাতের প্রতিটা মোনাজাতে। আমি প্রতিশোধ নেব না, কারণ তুমি আমার শত্রু ছিলে না। আমি দেব না অভিশাপ, করব না অভিশাপে অভিশপ্ত। মন থেকে ভালোবেসেছি, তাই মেনে নিয়েছি। এতটুকু দুঃখ আমার প্রাপ্য। ভয়ঙ্কর ছিল তোমার আচরণ, ভয়ঙ্কর ছিল তোমার শেষের পরিবর্তন। তুমি আমাকে নিয়ে খেলা করেছ, আর আমার ভালোবাসাটা ছিল তোমার কাছে পুতুল খেলার মতন, যে খেলায় তোমার হলো জিত আর আমার হলো মরণ। প্রকাশ করেছিলাম মনের কথা, তুমি দুঃখ দিলে অযথা। তবে আমি তোমাকে মনে রাখবো, কারণ তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা। এই জীবনে তুমি আমার শেষ ভালোবাসা। প্রিয় দীপান্বিতা। সূর্য যেমন ভালোবাসে দিনকে, চাঁদ যেমন ভালোবাসে রাতকে, ঠিক সেইভাবে আমিও ভালোবাসি তোমাকে। আমি যে তোমাকে কতটা যত্ন নিয়ে ভালোবাসি, এটা হয়তো তোমার অজানা। দুর্ভাগ্য আমার, আমি শুধু তোমার ভালো লাগা ছিলাম, তোমার ভালোবাসা না। এমন একটা সময় ছিল, শুভরাত্রি না বললে রাতে ঘুমোতো না, শুভ সকাল না বললে ওই দিন আর ভালো যেত না। আজ বহুদিন হলো তোমার সাথে কথা হয় না, বন্ধ যোগাযোগ। ভাগ্যের জন্ম একটাই, নয়তো দ্বিতীয় জন্ম তোমাকে চাইতাম, যদি পেতাম দ্বিতীয়বার জন্মানোর সুযোগ। আজ থেমে আছে আমার জীবন, ভেঙে দিয়েছো তুমি এমন। তোমার জায়গাটা ছিল এ বুকে, তুমি হিনা এ বুকে ক্ষত। চোখ দিয়ে বয়ে যায় অশ্রু, বর্ষার বাঁধ ভাঙা স্রোতের মতো। তোমার দেওয়া আঘাতে শুধু আমি আহত নই, বরং তোমার দেওয়া আঘাতে আমি জীবিত নিহত। সে আমাকে যেভাবে ভালোবাসলো, ওইভাবে যদি আমিও তাকে ভালোবাসতাম, তাহলে হয়তো অনেক আগেই তাকে ভুলে যেতাম। অথচ তাকে মনে রেখে এতটাই দুঃখ পাচ্ছি, দুঃখের আওয়াজ অতিষ্ঠ হয়ে আমায় বলে, তুই আর দুঃখ পাস না, তার কথা ভেবে নিজেকে কষ্ট দিস না। এই মন বলে তুই আর কাঁদিস না, যার কথা মনে করে তুই কাঁদিস, সে তোর কথা চিন্তাও করে না। চোখ বলে তুই ঘুমিয়ে যা, কি হবে আর রাত জেগে? যাকে মনে করে তুই রাত জাগিস, সে আজ অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখে।